কিরে আম হ্যাঁ ক তুই এই সিজনই আয়স করে কারণ এই সময় আপনার টাইম আতা হ্যাঁ হ্যাঁ তোর টাইমে আয়া লাভ কিতা হগলি তোরে সুইসা খাইয়া বট্টাটা ফালাই দে তো কি হইছে আমি আবার এই বটার থেকে নতুন গাছ হইয়া আমইয়া বাইরমু দিস ইজ ম্যাঙ্গো স্টাইল বাহ কি স্টাইল আচ্ছা তোর নাম ম্যাঙ্গো কেমনে রে পড়ছে এটা অনেক যুগ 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 বছর আগের কথা আমি শুনছিলাম কেডা বিলে দুধ দিছে এরপর থেকে বিলে তোর নাম ম্যাঙ্গো পড়ছে এমনই একটা কাহিনী হইছিল আচ্ছা কাহিনীটা কস না আমারে বাইঙ্গা শুনতাম তুই শুনবি ও সালাডা টান দিয়া কইতাছি সালাডা টান্দা বইছি কয়বার আজকে থেকে অনেক যুগ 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 আরে হইছে তো আর কত যুগ যাইবি অনেক কস না কইতাছি ক এটা অনেক যুগ আগের কথা কিতা হইছিল ওই দিন সিন্দুরে আম চিনুসনি লাল টুকটুক করে যে খাইছি তো যে স্বাদ লাগিরি আমি সিন্দুরে আম হইয়াছিলাম হ্যাঁ তুই সিন্দুরে আম আসলি কিন্তু সিন্দুরে আম তো থায় লাল তোর কালার তো ফাটা কালার আগে আমারে ফাকতে তো দিবি আমি ফাইকা যখন জুনা জুনা হয়ে যামুগা তখন আমারও দেখতে লাগবো লাল তুই অহনো ফাকছত না পাকলে কি আর গাছও থাকলাম হইলে কোন সময় সুইসা খায়া বট্টাটা ফালাই দিল হইলে আমার কি জীবন আনলি রে আম হগলে তোরে সুইসা দিয়া জাগা এরপর থায় না তোর কোনো দাম আমার মতোই আরেকজন রে সুইসা ফালাই দে তার নাম হইছে জাম তোর আর জীবনটা সুসা সুসি তুই গেল রে আর কইস না আচ্ছা এরপরে কিতা হইছিল কেমনে পড়ছে তোর নাম ম্যাঙ্গু আমি ওই সময়ের যুগে পাইকা সিন্দুরা মইয়া গাছে ঝুলতাছি আর একটা মায়া ডিলে ডিলে আমার গাছের নিচে তো যাইতো আর ছায়া থাকতো আমার দিকে বাবা তুই দি পুরা হিরো আসলি তোর দিকে মায়া ফ্যান ছায়া থাকতো সবাই আমারে সুস্থে পারতো এলিগা সবাই আমারে পছন্দ করতো কিন্তু ওই মায়াটা আছে না বেতালা সুন্দর আসলো রে একদম সাদা কালারের আসলো তুই কি তা মায়াটা পছন্দ করতি নাকি মায়াটা আমার দিকে ছায়া থাকতো আর আমিও মায়াটার দিকে ছায়া থাকতাম সেরা ফিলিংস আসিল তইলে তুই মায়াটার প্রেমে পড়ে গেছলি গান আরে আমার বট্টার ভিতরে এমন ফিলিংসই আইছিল আচ্ছা কি রে মায়াটা যে তোর দিকে ছায়া থাকতো তোরে কোনোদিন কিছু কইছিনি বেটা একদিন আমার দিকে ছায়া কইতাছে হেই ফ্রুট কাম টু মি কাম টু মি কাম টু মি কাম টু মি মানে মায়াটা বাংলা জানতো না ইংলিশে কথা কইতো তো কাম টু মি মানে মায়াটা আমার ডাকতাছে মায়াটার কাছে যাইতাম বাহ তোর তো পুরা ছক্কা লাগিয়ে গেছে গা মায়া তোরে ডাকতাছে শেয়ারা শেয়ারা তুই এরপরে গেছুক নি মায়াটার কাছে না রে আমার বট্টার ভিতরের ফিলিংসটা শেষ হয়ে গেল কে রে আবার কিতা হইছিল থাক বাদ দে এরপরে আমি আর কইতে পারতাম না কস না এখন তার কথা মনে পড়লে আমার বট্টাটা কান্দে বট্টা কান্দে মানে তোরা যখন সেকা খাস তখন তোরার মন কান্দে কিন্তু আমি যখন সেকা খাই তখন আমার বট্টা কান্দে তার কথা বেতালা মনে পড়ে রে এরপর কিতা মায়াটা তোরা আর দেখতো আইছে না আর কইস না একটা বাঙালি ফুলা তার পিছনে পাগল হয়ে গেছে গা কস কিতা কাহিনীর ভিতরে টুইস্ট তোর প্রেমিকার পিছনে আরেক বেটা পড়ে গেছে গা তারে দেখলে মনটা কইতো গাছের তে নাইমাইয়া তারে দুনা দি বুঝছি রে তোর কষ্টটা অক্ষণে গিয়া বুঝছি এই হারামজাদার লাগিয়া আমি তাইরে পাইছি না তে কিতা করছে আরে একদিন বেটা আমি গাছও ঝুলতাছি বেতালা বাতাস আইছে আর তাইও আমার গাছের নিচে দা যাইতাছে এমন টাইমে ছায়া দিহি ওই হারামজাদা তার পিছনে পিছনে আইতাছে এরপর কিতা হইছে এরপর ওই হারামজাদা তার সামনে গিয়া দাঁড়াইয়া তারে কো আই লাভ ইউ কস কিতা আমার যে রাগ উঠছে রে আর রাগের মাথায় ছটপট করতাছি আর ডেটুডা নরম আসলো ডেটুডা বাইঙ্গা দপদ্দা মাটিত ফিরে গেছি গা ইস রে দুঃখ মনে পাইছত বেতালা না আরে বেটা আমি মাটিত ফিরে যুদ্ধ না দুঃখ পাইছি এর থেকে বেশি দুঃখ পাইয়ালেছি তার কথাটা শুনিয়া তাই আবার কিতা কইছে তাই তো আমারে বালা পাইতো পরে বুঝলাম তাই আমারে খাওয়ানোর লেগে বালা পাইতো তাই কিতা খাইলাইছে তোরে আমি যখন মাটিত পড়ছি তাই তো বেতালা খুশি এরপর তাই তো বাংলা জানে না ইংলিশে ওই হারামজাদারে ক হেই ম্যান গো এরপর ওই হারামজাদা দৌড়দা আয়া আমারে তুললা তাই হাতও দিছে আর তাই বেতালা খুশি হইয়া তারে ক আই লাভ ইউ টু তারা দুজনে আমারে সিরা ফাইরা সুইসা খাইয়া লাইছে এরপর থেকে আমার প্রজাতির আম যখন দপদ্দা মাটিত পড়ে তখন সবাই ক হেই ম্যান গো ইতা কথা কথা আমার নাম পড়ে আছে ম্যাঙ্গো